তুই সন্ধ্যাবেলা চান করেছিস? আরে এখন বাজে সন্ধ্যে 6টা, 5 মিনিট বাকি। হ্যাঁ, আর এই সন্ধ্যাবেলা দেখো বন্ধুরা, এরা চান করছে। কি শুরু করেছে এরা! এই বাচ্চা দুটো কিছুক্ষণ আগে চান করেছে, শুকিয়ে গেছে। এখন আবার ওই লুকিয়ে আছে দেখে। এই মাত্র চান করে উঠলো সব। জলটা পাল্টিয়ে দিলাম। কি অবস্থা করেছে! সারাদিনে যে কবার এদের এই পরিষ্কার করতে হয়। ওই আর এই তোরা কি করছিস রে? মা কই মা? কি অবস্থা! এই সন্ধ্যাবেলা যদি চান করে